हेलो एवरीवन, वेलकम बैक टू माय चैनल नाजनीन ब्लॉग्स। तो अपन लोगे जरे पड़ा मोर भिडिओ चाहिए आशा करूँ अपन लोग सुस्थ आसे और भले आसे। तो आज भिडिओ के पाले चाय सरकें कमेंट कर और अपन लोग कमेंट मोक मानी भिडिओ बनवा उत्साह जगह मानने मोटिवेट कर। तो आज ब्लॉग तो यारेपरा स्टार्ट करूँ और मैं सौक आज रातिपुवा मैं इमान काम लगे पड़ी जाने अपने आम ईद आल और आम गाँवर बुआरी हूँ और गाँवर बुआर कमे यू ईद अहार मानने लगे लगे एक सप्ताह आगरपरा घर साफा कर रूम परिष्कार कर कपड़ कानी धुआ ये मैं आम ईदर फूर्ति जन मानने पाई थको आम और यम नारे जी कि बेहद लगे सीटों की कम आपको मैं बुझा कबपरा ना बहुत बेया लगे बहुत बेया लगे। आमार ईद माने माने परिष्कार पवित्र पाक पवित्र हुआ एटुए। तो आमार कुरबानी ईद आहिये परिल हारो आज कुरबानी ईदर तीन दिन माने आगर भिडिओ एटु आरो इमान दिन बरखुन दि आसिल कि आपनलक कम माने मनत इमान बेया लागि आसिल जे एबार होयतो मय माने घरर कापड़ कानी धुबई माने नोवारिम परिष्कार करिबो नोवारिम कारण बरखुनत केनेके कापड़ धुम केनेके हुकाय दिम आरो रूमटु केनेके साफा करिम हेतु भाबि बहुत बेया लागि आसिल एकेदिन। आरो आल्लाहर ओसरत माने प्रार्थना करि आसिलु जे आल्लाह इमान दिन पिसत आपुनि एटा माने ईद दिए आमार इमान माने एक बसर मूरे मूरे एटा माने फूर्तिर दिन दिए हे फूर्तिर दिनत जदि आमि पाक पवित्र हब नोवारु तो बहुत बेया लगे। तो आल्लार ऊर इमान प्रार्थना करार पिछत माने अवशेष आल्ला शुनिले तो दिन आगरपा तीन दिन ना चार दिन आगरपा इमान रोद दिसे माने भाबिबा ना जो इमान बरखुण पिछत ईदर माने चार दिन आगत आल्ला काम करें माने घर माने कपड़ चुपड़ ये परिष्कार इमान धुनिया के रोद माने रोद दी दी। तो आल्लार हजार शुक्रिया रोद दियार कारण बहुत भल लगे आज मन तो कम पाई माने यहाँ कम नारे माने ईद ईद जेन नागे एने मैं सरपा चाहूँ जैसे सर आतार चाहूँ माक एने कम मानने ईद आहिले चाहूँ रूम परिष्कार लगे घर साफा कर लगे कपड़ कानी धुब लगे आरो कपड़ कानी किनिब लागे एबिलाकते माने ईदर फूर्ति टुनु आमार आरो कि कम एबछर मुरे मुरे एटु आहे आरो माने माझे समये तो करिये थाको घर साफा किन्तु ईदर आगे आगे जे एनेके करू हेतु आरो कि कम बहुत फूर्ति माने इयात काम जे करियेछु जिमाने कष्ट होक ना किओ किन्तु मनोत एटा फूर्ति आछे जे आमार ईद आहियेछे ईदर दिना माने पाक पवित्र परिष्कार परिछन्न थाकिम भाल लागिब हेतुये आरो ईदटु आमार एनेकुआ हय पाक पवित्र एटा दिने बहुत पवित्र एटा दिन ईदर दिन तो रातिपुवा उठि गा पा धुई पाक पवित्र होई रंदा बड़ा करी मीठा मुख करी माने आमार मानुहे नामाज पढ़िबर कारणे जाए माने ईदर नामाज पढ़िबर कारणे जाए मीठा मुख करी आरो रातिपुवा उठिए नामाज पढ़िब लागे नामा माने गा पा धुई नामाज पढ़ी अलग कुरान पढ़िब लागे। तो यहाँ माने ईदर फूर्ति और मीठा बस्तु बनाब लागे जेने कुआ पाये सेवाई ये बनाय खाब लागे रातिपुवा उठिए माने जिकोनो एटा शुभकामत मानुहर माने मिठा मुक्त करिब लागे। तो हेटुए तो साओक मोर किमान केटा कपड़ आज उलाय ललु माने बहुत रोद उठिसे साओकसन बाहिरत किमान धुनिया लागि आछे जे माने इमान दिन बरखुन होवार पिछत सकलो गछगछनी माने परिष्कार होइ गइसे एकेबारे धूलि मुक्त होइ गइसे। तो आरो आज रोद उठार पिछत इमान माने चिकचिकिया परिष्कार लागि आछे माने पृथ्वीखन बहुत भाल लागि आछे। तो मय कपड़ गानि सकलो केटा लइ अहा नाइ जास्ट पर्दा बिलाक लइ हेसु खिरकिर और आपनलोक तो साइसे मोर रूमर सकलो माने चारिओपिने मोर पर्दा लगाई थुआ आछे कारण मोर रूम तो एकेबारे पुरनी रूम मोर रूम नहय आमार घरटुए माने पुरनी घर। तो बेया लागे कारणे मय माने पर्दा दि माने ढाकी राखु एनेकुआ। तो हे पर्दा बिलाके मोर माने बहुत केटा होय गयसे तो मय पर्दा बिलाक आरो गारुर कभार आरो बेड कभार केटा लइ आहिछु धुबर कारणे आजि। तो आरो भाबिछु आलेनार कापोरखिनि कालि धुइ दिम माने एदिनते करिब परा ना माने नुवारु एतिया गाटु इमान बेया लागे माने कोरी उठिब नोवारु माने परिश्रम तो बेसि हो जाए राति टोपनी आहिब नोवारु गाटो बिखाय। तो हेकारणे भाबिछु अलप अलपके करिम एदिनते सकलो काम करार कोनो प्रयोजन नाइ आल्लाह जदि माने रोद दिसे तो दिबो एक कयदिन माने एकदिन रोद थाकिब। तो हेटु कथा चिंता करी माने आज एकैटा कपड़ माने सारपत दि दिलो एकैटा धुइलम
আর ইমান দিন বরখন আছিল কারণে আমার মানে কলপারের পকাখিনি একেবারে মানে হেউলি পড়ি গেছে। এইটো এতিয়া অল্প ঘহি লম, অল্পখিনি ঠাই মানে যত কাপড় কেটে ধুম সেই ঠাইখিনি মানে অল্প ঘহি লই আছো, মই পরিষ্কার করে লই আছো, নহলে মানে কাপড়বিলাক ধুতে বেয়া লাগে ন, মানে অপরিষ্কার ঠাইত কাপড় ধুলে বেয়া লাগে, তো সেই কারণে পরিষ্কার করে লই আছো। আর রোদটু চাওকচোন কিমান ঝলমলকে উঠিছে আজি, আর কাপড় কানি সকলোই বাহিরত মানে চাব আপনাদের, মানে মই মানে দেখুয়াই দিম আপনাদের আমার মানে ঘরের সম্মুখত সকলোই কাপড় দিছে, মানে তোষকবিলাক গারুবিলাক সকলোই রোদত দিছে, আর আমার ঘরের সম্মুখত মানে ধুনিয়া একটা ঠাই জানে তো আপনাদের চাইছে হয়তো বহুতখিনি ঠাই, আর গছ গছনিও তেনেকুৱা নাই, তো গোটেই দিনটো রোদ মানে লাগি থাকে, তো ইয়ে মানে আমার ঘরের ওচর চুবুরিয়া যিসকল আছে সকলে ইয়াতে কাপড়বিলাক মেলি দিয়ে, তো আজিও দিছে বহুত কাপড় দিছে, যে চাওক এবিলাক তোষক আমারে হয়, বা দিছে দুটা আর মই আজি এটাই দিছো, দুটা দিয়া নাই, মানে পরিশ্রমটা বেশি হয় কলোই আপনাদের। আর এইবিলাক কেতা যে চাইছে এইবিলাক মানে আমার ঘরের ওচর চুবুরিয়ায় মানে শুকাই দিছে, আর মানে মোর গাটো বেশি ভাল নহয়, বহুত মানে কি কম, এই ভাল লাগে এই বেয়া লাগে এনেকুয়া হয়ে গেছো, মানে তার কারণে আপনাদের দাদাই কইছে বেশি কাপড় ধুব না লাগে, তো সেই কারণে এবার মানে অল্প অল্পকে করে আছো। আগত মই কি করেছিল জানে না, এদিনতে মানে রুম সাফা করেছিল, এদিনতে সকল কাপড় লই গেছিল ধুবর কারণে, মানে তেতিয়া গাটো ভাল আছিল, তো মানুষের গাটো শরীরটো মেন, শরীর নচলিলে কাম করব ইচ্ছা না যায়, তো ময়ও এতিয়া এনেকুয়াই হয়ে গেছো, আগর নিচিনা আর নাই, এনেকুয়া ফিল হয় মানে আগত যেনেকে কাম কাজ করেছিল এতিয়া আর তেনেকে করব নোৱাৰো, তো এইটু কভার মানে তোষকটো লই আজি শুকাই দিছো, আর আপনাদের দাদা যদি আহি চায় মই এনেকে কাম করে আছো অল্প সময় মানে খং করিব, কথা না মানে নকব মোক, কারণ মোক কই গৈছে যে তুমি এনেকে কাম নকৰিবা, মানে করব নালাগিব, মানে কৈছে যে এই কাপড় চাপড় এনেকুৱা এনে এইবিলাক সকলো ধোয়া কাপড়ে আকৌ কিয় ধুব লাগে, তো এনেকে কই গৈছে, কিন্তু মই তো আর থাকিব নোৱাৰো, কারণ জানে মানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকিলে মই ভাল পাও, তো গাটো যিমানে বেয়া মানে হয়ে আছে তথাপিও ভাবি আছো যে আগত যে নাকি মানে এদিনতে সকল কাম করেছিল এবার হয়, তো মই মানে তিনি দিনত করিম, তো করিম অল্প অল্পকে করিম, বেশি নকরি অল্প অল্পকে করিম, মানে শরীরত প্রেসারটো অল্প কম পড়ব, সেইটে মানে কি হল ভাত খাব নোৱাৰো এতিয়া, ভালে নালাগে ভাত, মানে মুখত একেবারে রুচি নাই, তো ভাত না খালে কেনেকে শরীরটো চলিব আপনাদের তো জানেই, তো শরীরটো চলিবর কারণে ভাত বা কিবা কিবি খাব লাগে ন, খালে হে শরীরটো সুস্থ থাকে, তো মই এতিয়া এনেকুৱা হৈছো মানে ভাত খাব পৰা নাই প্রায় 15 দিন মানে হৈ গল, বেছি মানে ভালকে ভাতই খাব পৰা নাই, কোনো বস্তুই মানে তেনেকুৱা হোৱাত পোৱা নাই এনেকুৱা হৈছে, তো চাওকচোন মোর ঘরের ভিতরে চাওক, ইমান দিন বরখুণ আহি আছিল, তো ভালকে মানে তেনেকে পরিষ্কার করা না আসিলো, তো যেনেকে মানে পারো তেনেকে করেছিল, তো আজি ভাবিলো যে একেবারে চিকচিকা করিম, কিন্তু আজি ফার্নিচারবিলাক মানে মুছা নহব, ভাবিছো পরহি মানে ফার্নিচারবিলাক মুছিম, আজি জাস্ট ঘরখন ভালকে ঝাড়ু দিলাম, আর কাপড় কানি যেকটা মানে বাহিরত লৈ গেছো সেইকটা ধুই দিম, তো এই পালেংটো মুছি আছো কিহর কারণে আপনাদের কই আছো, হয়তো আপনাদের ভাবি আছে যে এতিয়াই কলো যে ফার্নিচার না মানে মুছা নহব, তথাপিও মুছি আছো কিহর কারণে, মানে এইটো যে তোষকটো মই রোদত দিছো, তোষকটো আনি পারিলে তো বেড কভারটো উপরত পারিয়ে লম, তো বেড কভার পরার পিছত মানে ফার্নিচারটো মানে পালেংটো মুছিলে ভাল না লাগিব, তো সেইকারণে ভাবিলো যে এই পালেংটো জাস্ট মুছি লও, মানে এই ফালের বস্তুকেইটা নহয় মানে পালেংটো মুছি আর খিড়কিকেইটা মুছি লও, তো তেনেকে মুছি ললো, আর চাওকচোন বাহিরত কাপড় কানি ধুই এনেকে মেলি দিলো, বাইও মেলি দিছে ময়ও মেলি দিছো, আর ওচর চুবুরিয়াও কেজনে আনি মেলি দিছে, মই কৈছিলো নহয় আমার ঘরের সম্মুখত বহুত ধুনিয়া রোদ দিয়ে, তো চাওকচোন কিমান ধুনিয়া রোদ উঠিছে, আজি মনটো একেবারে ফ্রেশ ফ্রেশ লাগি আছে ন, বহুত দিন পিছত রোদ উঠিছে যেহেতু সকলে মানে সকল বস্তু শুকাই গৈ আছে, ভাল লাগি আছে ন, ইমান দিন বরখুণ হওয়ার পিছত হঠাৎ এনেকে রোদ দিলে ভাল লাগে, আর জুতা কেজর বাহিরত আছিল মই ধুই এনেকে গাড়ির উপর মানে শুকাই দিছো, আর যেন গা পা ধুয়াই দিলো, তো কাম করতে করতে কি হল মানে আমার ঘরের সম্মুখে এটা মানে লড়া কি হয় মানে ড্রাগসর হয়তো মানে কিবা করে মানে ড্রাগস বিক্রি করে, তো পুলিশ আহিছে ধরিবর কারণে, পুলিশ অহা নাই মানে আর্মি আহিছে, আজি আর্মি নহয় বিএসএফ হব আহিছে ধরিবর কারণে, কিন্তু কি হল ধরিব পৰা নাই মানে ঘরের পৰা পলাই গৈছে, তো মই আহি চাই আছো মানে ঘরত রাস্তাত থিয় হয়ে চাই আছো, আর ভাবিলো অল্প ভিডিও করে লও,
আর সাউকসন কিমান মানুহ আহিছে আর কি কম মানে এলোকর কথা মানে গাঁওর মানুহ হয় তথাপি এনেকুয়া যে করি আছে বহুত বার তেওক জেলত দিছে কিমান বার যে জেলত গৈছে তিনি মাকে থাকে তারপিছত আকো এরি দিয়ে ঘরত আহে আকো কেদিনমান থাকে এনেকুয়া করে আকো মানে পুলিশে আহি ধরি লৈ যায় এনেকেই মানে চলি আছে মোর যিমান দিন ধরে বিয়া হয়েছে ইমান দিন ধরে মই চাই আছো এনেকুয়াই মানে হয়ে আছে এলোকর ঘরের মানে ডাঙর লড়াটো এনেকুয়া হয় আর কোনোয়েও এনেকুয়া নহয় আর এটা ভাই আছে এটু দোকান করে বহুত ভাল আর মানে তার যে দেউতাটো আছে দেউতাটো বহুত ভাল আমার গাঁওর মানে এটা কি কম মুরব্বী হয় আর দেওয়ানী টাইপের হয় কিন্তু ডাঙর লড়াটো যে কেনেকে এনেকুয়া হল মানে এটু কথা আর কি কম সকলো মানে কপালর দোষ নো আর আল্লাহর হাতত কিবা লিখা থাকে তো এইটাই তো আজিও আহিছে ধরিবর কারণে কিন্তু কোনো কারণবশত ধরিব নোৱাৰিলে হয়তো মানে পলাই গৈছে তো কইছে যে আবেলি চারিটাত মানে লৈ যাব কইছে কারণ সেই লড়াটোর দেউতা মানে থানার হল প্রেসিডেন্টের সেক্রেটারি হয় তো তাক মানে দায়িত্বটা দি থই গল তো লৈ যাব রাতি হয়তো মানে দি থই আহিব এনেকুয়াই তো মই ঘরত আহিলো গা পা ধুলো ভাত সাত খালো আর তোষকটো আপনার দাদা ঘরত আহিছিল দুপুরিয়া ভাত খাবার কারণে তেতিয়া তুলি দই মানে তুলি থই গল আর মই গা পা ধুই আহি মানে মুখত অল্প ক্রিম লগোৱা নাছিল ক্রিম লগাই লৈ আছো আর গরমও বহুত পৰিছে আজি আর আজি ভাবিলো যে এবিলাক আর আজি পর্দা সদাবিলাক লগোৱা নহব ঈদর আগর দিনা হয়তো লগাম আর আপনার দেখুয়াই দিম সেই দিনাও তো ভাবিলো আজি এনেকে মানে ভালকে ফোল্ড করে রাখি দিও তো ঈদর আগর দিনা মানে লগালে ভাল লাগিব নো নতুন বেড কভারবিলাক পারিম আর পর্দাবিলাক লগাম মানে রুমটো একেবারে নতুন পরিষ্কার মানে ভাল লাগিব আজিয়ে যদি লগাও পুরনি হয়ে যাব এনেকুয়া মানে মোর ফিল হয়ে আছে তো মই আগরে পরাই এনেকুয়া হো মাক মই মানে মোর মাক মই চাই আছো এনেকে কাম করা মানে ঈদর আগত যে কাপড়বিলাক ধুইছে পর্দা সদাবিলাক ধুইছে আগতে লগোৱা নাই ঈদর আগর দিনা মানে লগাইছে তো ঈদর দিনা ভাল লাগিছে বহুত মানে মনত এটা ফুর্তি ফুর্তি ভাব আহিছে তো সেইটো ময়ও মানে ফ্লো করেছো এতিয়াও এনেকুয়াই করে আছো আর কাপড় কানি কেটা ধুই দিছিল সেই কাপড় কানিবিলাক মই মানে এইটু মানে এইটুত রাখি দিও যেবিলাক কাপড় মানে জিশানোর স্কুল ড্রেস আছে আর জিশানোর কেটামান কাপড় আছে এইবিলাক ইয়াতে রাখি দিও আর মিস্টারে মানে তিনিটামান গেঞ্জি আনিছিল হোয়াইট কালারের তো দুটা বাহিরত ওলাই দিছো আর এটা ইয়াতে রাখি দিছো আর আজি এইটু মানে পাই গলো মই মানে এইটু বস্তু বেশি খোলা নহয় নাচাও বেশি তো এইটু ঈদর দিনা মানে উলিয়াই দিম ঈদর দিনা তো বহুত গরম থাকিব যি গরম পড়েছে কি কম আর তো এইটু গেঞ্জি বাহির ওলাই দিন পিন্ধিব সেইদিনা নতুনে আছে একেবারে তো চালু আজি তো নহলে কি হল হাতেন মই যদি চুয়া নহল হাতেন মোর মনতে না থাকে এনেকুয়া মোর মানে পাহরি যাও বহুত মানে টপকে পাহরি যাও কোনো এটা কাম করিম এতিয়াই এটা ঠাইত রাখিম চাব মানে মই কেনেকুয়া দুদিন পিছতে মানে পাহরি যাও এনেকুয়া হয় তো কাপড় কানিবিলাক মানে ভাস করে আছো তুলি লৈ আহিলো আবেলি এতিয়া মানে আবেলি হওয়া নাই দুপুরিয়াই আছে আড়াইটামান বাজিছে আপনার দাদাই আহি ভাত সাত খাই গল ময়ও ভাত খাই আহিলো জাস্ট আর মানে বহুত বেয়া লাগি আছে এতিয়া মানে এতিয়া অল্প টোপনি যাওয়ার ইচ্ছা গৈ আছে তো ভাবিছো কাপড় কানি কেটা মানে ফোল্ড করে রাখি থই মানে টোপনি যাম আর আমার রুমটা আজি থাকিব নোৱাৰিম ইমান গরম লাগি আছে কি কম মানে তোষকটো তো বাহিরত দিছিল আর গরম মানে রোদ উঠিলে আমার রুমটা বহুত গরম লাগে তো আমার রুমটা আজি মানে হুব নোৱাৰিম তো আব্বার রুমত গৈ হুম আজি আর তোষকটো যেহেতু রোদত দিছিল সেইটো তোষকত হুলে আজি মানে পিঠিটো পুড়ি যাব জ্বলি যাব এনেকুয়া তো সেইকাৰণে ভাবিছো আব্বার রুমত গৈ আজি টোপনিটো যাম তো আজি মিস্টারের কেটামান শার্ট মানে বরখনত মানে বাহিরত ওলাই লৈছিল মানে ফুরব গলে তো গডরেজর পর শার্ট নতুন ওলাই লয় আর পিন্ধি ফুরি আহে তো মানে বরখনের কারণে মই তেনেকে ধুই দিয়া নাছিল আর কইছিল আপনার দাদাই যে নতুন শার্ট এনেকে বরখনত ধুই নিদিবা গন্ধ ওলাই যাব তো সেইকাৰণে ধুই দিয়া নাছিল এনে শুকাই শুকাই রাখিছিল তো সকলকেইটা শার্ট ধুই মানে পরিষ্কার করে লৈ আহিলো আর এতিয়া মানে ফোল্ড করে গডরেজটো তাকো ভরাই থও আর মই গডরেজের পর কাপড় ওলালে ধুই তারপর আকো মানে পরিষ্কারকে তারপর রাখো এনে না রাখো তো এতিয়া টোপনির পর টোপনি গৈছিল টোপনির পর উঠিলো ছটা মানে বাজি গল আজি টোপনির পর উঠোতে উঠোতে কিন্তু চাওক বাহিরত এতিয়াও রোদ মানে রোদ উঠি আছে এনেকুয়া তো ভাবিলো যে বেড কভারটো পাৰি লও আর গাৰুৰ কভারকেটাও মানে লগাই লও যেহেতু রাতে টোপনি যাব লাগিব তো মই কি করেছিল মানে তোষকটো রাখি ফ্যানটো দি থই গৈছিল যে তোষকটো তেনেকে মানে ঠান্ডা হবর কারণে দিছিল যে ফ্যানটো দি থই গলে মানে তোষ
চোখ তো ঠান্ডা হব আর রুম তো ঠান্ডা হব ইমান গরম লাগিছে আপোনালোকক কি কম মানে আমার এই রুমত যে ইমান গরম মানে দুটাকে ফ্যান দিয়া হয় আকো কুলারও দিয়া হয় তথাপি মানে থাকিব নোৱাৰো এনেকুৱা গরম লাগি যায় যেতিয়া রোদটো বেছি উঠি যায় তেতিয়া মানে আমার রুমৰ চাৰিওপিনে কোনো গছ-গছনি নাই তার কারণে এনেকুৱা তো উপায়ও নাই আর কি কম কিন্তু ঠান্ডার দিনত বহুত ভাল লাগে মানে গোটেই দিনটো রোদ লাগি থাকে তো এনেকুৱা গরমের দিনত বহুত অসহ্য হয়ে যাও মানে অধৈর্য এটু রুমত থাকিব নোৱাৰো গোটেই দিনটো মানে আব্বার রুমতে থাকিব লাগে মোর তেনেকুৱা তো যে বেড কভারটো মানে পাৰি ললো এতিয়া আর কাম কাজ নাই রন্ধা বড়া কৰিবলৈ যাম তো বেড কভারটো একেবারে পরিষ্কারকে পাৰি লৈছো কিন্তু রাতে শুবলৈ গেলেহে মজাটো পোৱা যাব বহুত গরম আছেই মানে গরম লাগি আছে এতিয়াও মানে ফ্যানটো যে দিছিলো তথাপিও গরম লাগি আছে এনেকুৱা তো বন্ধু বান্ধব সকল আজির ভিডিওটি ইমানে যদি ভাল লাগে লাইক কমেন্ট শেয়ার করব আর চ্যানেলটা যদি কোনোবাই নতুন আছে সাবস্ক্রাইব।